everyone, Assalamualaikum. This is Snigdha and welcome to my another brand new vlog. আজকে আমরা একটা ছোট্টখাটো ডে ট্যুরে যাচ্ছি। আজকে আমরা হিউস্টন থেকে অস্টিনে যাব। সাডেন একটা প্ল্যান ছিল, আমরা উইকেন্ডগুলোতে খুব বোর হচ্ছিলাম, তো গতকালকে প্ল্যান করি যে অস্টিনে যাওয়া যাক। হিউস্টন থেকে অস্টিনের 2.5-3 ঘন্টা ড্রাইভ। আমরা সকাল 9টায় বেরিয়ে পড়ি অ্যান্ড ফার্স্টে যে আমরা কায়াকিং করব। অস্টিনে এই কায়াকিংটা খুব ফেমাস। আমাদের ব্রেকফাস্ট করার টাইম ছিল না, তো আমি বাসা থেকে একটু নুডলস আর কিছু চকলেট নিয়ে আসি, বিকজ এখন কোথাও নেমে ব্রেকফাস্ট করতে গেলে আমাদের এখন অনেকটা টাইম চলে যাবে। তো আমরা ড্রাইভ করতে করতে হালকা একটু ব্রেকফাস্ট করে নিই গাড়িতে অ্যান্ড আমরা অলরেডি অস্টিনে চলে এসেছি। নাও আমরা কায়াকিংয়ের জন্য প্রিপেয়ার্ড হচ্ছিলাম। এখানে কিছু পেপারস ছিল, আমরা ওগুলোতে সাইন করে নিই বোট রেন্ট নেওয়ার জন্য। এখন আমরা এখানে পানি আর কিছু ড্রিঙ্কস নিয়ে বোটের জন্য ওয়েট করি। তো এখান থেকে আমরা বোটে উঠবো। এখানে সবাই হচ্ছে যে বোট রেন্ট নিয়ে কায়াকিং করে, আর যাদের পার্সোনাল বোট রয়েছে তারা তাদের পার্সোনাল বোট নিয়ে এসেও কায়াকিং করতে পারে। দেন বোটে ওঠার আগে এখান থেকে লাইফ জ্যাকেটগুলো নিয়ে পড়তে হয়, আমরা পরে নিই অ্যান্ড আমাদের বোট চলে এসেছে। খুব কালারফুল একটা বোট পেয়েছি। এটা 2 জনের একটা বোট, সামনে পিছনে করে বসে। তো আমরা বোটে উঠে পড়ি, আমরা অলরেডি কায়াকিং করা স্টার্ট করে দিই। অ্যান্ড আজকে খুব সানি একটা ওয়েদার ছিল। বোট চালানোর পর থেকেই মনে হচ্ছিল যে ও মাই গড, আজকে ওয়েদারটা চেক করে আসা উচিত ছিল। কিছু দূর কায়াকিং করে আমরা ফার্স্ট যে ব্রিজটা ছিল আমরা ওইটার নিচে একটু বসে ওয়েট করছিলাম, বিকজ বোটে ওঠার পর একদম রোডটা ডিরেক্ট পড়ছিল, কোনো শ্যাডো ছিল না। তো এই ব্রিজটার নিচে আমরা একটু এসে কিছুক্ষণ রেস্ট নিই। আমরা কিন্তু 1 ঘন্টার জন্য বোটটা রেন্ট নিই অ্যান্ড ওদের সিস্টেম হচ্ছে 1 ঘন্টার জন্য বোট রেন্ট নিয়ে ওদের কাছে ক্রেডিট কার্ডটা জমা রেখে আসা লাগে অ্যান্ড 1 ঘন্টার বেশি টাইম হলে ওরা এক্সট্রা চার্জ কেটে রাখে। সো কায়াকিংয়ের পুরোটা টাইম আজহার একাই বেশি কায়াক করে, আমি ভিডিও করার জন্য ওইভাবে করছিলাম না। এখানে আমি বলছিলাম ওকে যে আমি কায়াকিং করে আমাকে একটা ভিডিও করে দিতে। তো এতক্ষণ বোটটা যখন চলছিল আমি কায়াকিং করছিলাম হালকা, তো মনে হচ্ছিল ভালোই, তো খুব দ্রুত যাচ্ছে বোটটা। বাট এখন আমি বুঝতে পারলাম যে এটা আসলে আজহার খুব জোরে জোরে টানছিল, আর আমি যেভাবে যাচ্ছি এটাতে খুব স্লো, সামনে আগাচ্ছিলই না। অ্যান্ড এই অল্প একটু টাইম একা কায়াকিং করে লিটারালি আমার হাত পুরো ব্যথা করছিল। নাও আমি আবার একটু রেস্টে চলে যাই। আমি চিল করে বসে বসে ভিডিও করছিলাম আর আজহারকে দিয়ে আবার কায়াকিং করাচ্ছিলাম। তো অস্টিনের এই জায়গাটা খুব সুন্দর কায়াকিংয়ের জন্য, ভিউটা খুব ভালো লাগে। আর এই জায়গায় আমি আগেও একবার এসেছিলাম, যখন আমি ফার্স্ট ইউএসএতে আসি। তো তখন হিউস্টন থেকে অস্টিন খুব কাছে ছিল, তো একদম পরের সপ্তাহে আজহার আমাকে এখানে নিয়ে এসেছিল। ওই সময় আমরা আরও কয়েকটা প্লেস ভিজিট করেছিলাম, বাট আজকে আমরা এইখানে অনেকটা টাইম স্পেন্ড করছি, তো মনে হয় না আজকে আর কোথাও যাওয়া হবে। তো 1 ঘন্টা অলরেডি ওভার, তো আমরা আরও এক্সট্রা টাইম এখন কায়াকিং করছি। বাট ফার্স্ট টাইম যখন আমরা অস্টিনে এসে কায়াকিং করেছিলাম এর আগে, তখন আমরা 1 ঘন্টার মধ্যেই ফুল কভার দিয়েছিলাম। বাট এইবার কেন জানি পারছি না এত ফাস্ট কায়াকিং করতে, এত ঠান্ডা পানি ছিল, আমি একটু হাত পা ভিজাচ্ছিলাম। এই জায়গাটার মধ্যে অনেক মানুষ ছিল, কাজ এইখানে পানি একটু কম ছিল, তো নেমে দাঁড়ানো যাচ্ছিল আর কি। বেসিক্যালি এই জায়গাটার মধ্যে সবাই বোট থেকে নেমে পানিতে দাঁড়িয়ে বা বোটে বসে আর কি চিল করছিল। দেন আমরা আরেকটা বড় ব্রিজের সামনে চলে আসি, এটা অস্টিন ডাউনটাউনের মধ্যে। তো আমি পানিতে নামতে পারবো না, কজ এখন নামলে ভিজে যাব, আর এই ড্রেস আপ নিয়ে পানিতে নামা যাবে না। তো তাই আমরা ব্রিজের নিচে একটা জায়গা আছে, আমরা এখানে বোটটা সাইড করে রেখে এখানে নেমে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। অলরেডি আমরা যে এখানে আছি 2 থেকে 2.5 ঘন্টার উপর হয়ে গিয়েছে, অ্যান্ড আমাদের 1 ঘন্টা তো অনেক আগেই শেষ। অ্যান্ড আমাদের এইখান থেকে আবার কায়াকিং করে ব্যাক করতে করতে আরও অনেকক্ষণ টাইম যাবে। তো আজকে সারাটা দিনেই আমরা এই পানির উপরেই ভেসে বেড়াচ্ছি। দেন এখন আমরা আবার যেখান থেকে বোটটা রেন্ট নিয়েছি আমরা সেখানে ব্যাক করব। এখন বিকাল 4টা বাজে, আমরা মাত্র কায়াকিং শেষ করে উঠলাম। তো নাও আমরা এখন লাঞ্চের জন্য একটা ভালো প্লেসে যাব। তো অনেক খোঁজাখুঁজির পর এখানে একটা ভালো বারবিকিউ প্লেস আছে। তো অনেকদিন ধরেই চিন্তা করছিলাম যে বারবিকিউ খাবো, তো ভাবলাম যে এটাই বেস্ট হয়।
অস্টিনের এই রাস্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে। টেক্সাসের মধ্যে এই অস্টিন সিটিটা খুব সুন্দর। আর টেক্সাসের এই অস্টিনেই হচ্ছে ছোট ছোট পাহাড় নদী এগুলো আসলে দেখা যায়, তো যার কারণে অস্টিনটা খুব ভালো লাগে আমার কাছে। তো আমরা অলরেডি বারবিকিউ প্লেসে চলে এসেছি। এইটা শুধু অস্টিনের না, এটা পুরো টেক্সাসের মধ্যে খুব ভালো একটা বারবিকিউ শুনে আসলাম। তো এই বারবিকিউ প্লেসটার নাম হচ্ছে টেরি ব্ল্যাকস বারবিকিউ। রেস্টুরেন্টের বাইরে থেকে বিশাল বড় লাইন ছিল ভিতরে যাওয়ার জন্য। আমি ভিতরে ঢুকেও দেখলাম সবাই সিরিয়াল ওয়াইজ এখান থেকে যার যেটা লাগবে ওটা নিয়ে ভিতরে যাচ্ছে। সো ফার্স্টে আমরা সাইড ডিশ আর ডেজার্ট থেকে আমরা সুইট কর্ন আর ম্যাক অ্যান্ড চিজ নিই। দেন আমরা বারবিকিউ আইটেম থেকে 1 পাউন্ড মিট নিয়ে নিই। একটা হচ্ছে ফ্যাট ফ্রি আর একটা হচ্ছে ফ্যাট সহ। তো দুইটা একসাথে মিক্সড করে আমরা 1 পাউন্ডের মতো নিই। এখানে আরও অনেক অপশানস ছিল, বাট আমরা জাস্ট হচ্ছে মিটটা নেই, কোনো ব্রেড নেই, জাস্ট খালি বারবিকিউটাই আমরা টেস্ট করব। রেস্টুরেন্টটা অনেক ক্রাউডেড ছিল, বাইরে থেকে মানুষজন সিরিয়াল দিয়ে ভিতরে ঢোকার জন্য ওয়েট করছিল। এনিওয়েজ ওদের সাইড ডিশ এই ডেজার্টগুলো খুব মজা ছিল অ্যান্ড বারবিকিউটাও ভালো ছিল। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন হিউস্টনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমাদের যদিও আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট আর যাইনি, কজ হচ্ছে এখন আমাদের ড্রাইভ করে যেতে যেতে অলরেডি সন্ধ্যা হয়ে যাবে। তো ওইটা নেক্সট টাইমে আবার আসলে যাওয়া হবে। এখন আমাদের ব্যাক করতে মাত্র 2.5 ঘন্টা লাগে, আমরা সন্ধ্যার মধ্যেই হিউস্টনে পৌঁছে যাই। সো এই ছিল আমার আজকের ডে ট্যুর। হোপ ইউ অল লাইক দিস ভিডিও। থ্যাংকস ফর ওয়াচিং। টেক কেয়ার অ্যান্ড বাই বাই।